নমস্কার। আবার কবিতা পড়ার জন্য বসেছি। এর আগের অনেক ভিডিওতেই আমি বলেছি যে আমি খুব ভালো কবিতা পড়তে পারি না, আমি কবিতা খুব ভালো বুঝি না, এমনকি কবিতাও আমাকে তেমন খুব ভালোভাবে বোঝে না। কবিতা এবং আমি, আমাদের দুজনের মধ্যে একটা বিস্তর ব্যবধান আছে। অথচ আমার কবি বন্ধুদের সঙ্গে, তারা আমার ছোট ছোট ভাই হন অথবা আমার সিনিয়র দাদা দিদিরা হন, ভাই বোনেরা হন, যারাই হন না কেন, প্রত্যেকের সঙ্গে আমার আন্তরিক ঘনিষ্ঠতা, ভৌগোলিক ঘনিষ্ঠতা নয়, হয়তোবা সে অর্থে সামাজিক ঘনিষ্ঠতাও ততটা নয়, কিন্তু আন্তরিক ঘনিষ্ঠতা আছে বলে আমি মনে করি। আমার মনে করা ভুল হতে পারে, তবে ভুল না হলেই আমি খুশি হব, আমি তৃপ্ত হব। কারণ কবিতা পড়তে এসেছি, কবিতা চর্চা করতে এসেছি, অথচ কবিতা বুঝি না, কবিতা পড়তে পারি না, লিখতে পারি না, শুনতে জানি না, শোনাতে জানি না। এগুলি তো সব আমার জন্য অপরাধ। তাই যদি সেই ছোট ছোট ভাই বোনেদের কাছে অন্তত তাদের সঙ্গে যদি আমার সম্পর্কটা ঘনিষ্ঠ হয়, আন্তরিকভাবে, বাহ্যত না হলেও চলবে, আন্তরিকভাবে যদি তাদের সঙ্গে আমার সম্পর্কটা ঘনিষ্ঠ হয়, তাহলে ওই এবং বিধ যে সমস্ত অপরাধ আমার, সেগুলি থেকে আমি অনেকটা মুক্ত হতে পারবো বলে আমার ধারণা, আমার বিশ্বাস। তো যাই হোক, আমি কৌশিক বাজারির একটি ছোট এক ফর্মার বই আমি পেয়েছি আমার আর এক কনিষ্ঠ কবি বন্ধুর সহযোগিতায়। তো কৌশিক আমার একজন প্রিয় কবি, প্রিয় মানুষ। তার কবিতা, তার কবিতার কথাবার্তা, ভাষা, বাচনভঙ্গি এবং সর্বোপরি যেখানে কৌশিক থাকে, উপস্থিত থাকে, সেই জায়গায় তার উপস্থিতিজনিত কারণে এক ধরনের একটা বিশেষ রকমের একটা আলো দেখা যায়, অন্তত আমি দেখতে পাই। সেসব আমার খুব প্রিয়। যাই হোক, বেশি ভূমিকা না করে আমি কৌশিক বাজারির ছোট ছোট দুঃখ কথা পাঠ করব। ছোট ছোট দুঃখ কথা কৌশিক বাজারির পড়ার শেষে হয়তো বুঝতে পারবো, হয়তো অনুভব করতে পারবো যে কৌশিক বাজারির এই সব ছোট ছোট দুঃখ কথা আমারও ছোট ছোট দুঃখ কথা হয়ে উঠতে পারে। বইটি 1430 সালে প্রকাশিত হয়। প্রকাশক পাখিরা। এই হলো বইটির পরিচিতি। বইটিতে ছোট ছোট দুঃখ কথায় আলাদা করে কবিতার কোনো নামকরণ নেই। 4 নম্বর পাতা থেকে কবিতা শুরু হয়েছে, নামকরণ নেই, এবং এগুলো সংখ্যার দ্বারাও সংখ্যায়িত নয়। পৃষ্ঠার সংখ্যা রয়েছে, কিন্তু কবিতাগুলিও সংখ্যার দ্বারা সংখ্যায়িত নয়। অতএব আমি একটি করে পড়ব এবং মাঝে খানিকটা বিরতি নিয়ে পরেরটি পড়ব। আপনারা বুঝে নেবেন আশা করি। বৃষ্টি এলো মেঘলা দিনে, দৌড়ে গিয়ে শুকনো কাপড় তুলছে যে সে আমার যেন অনেক কালের চেনা। তার কাছে এক অচল পয়সা ছিলই বাকি, শোধ করিনি গত জন্মের দেনা। সকালের রোদ উঠে গেছে, হাওয়া বয়, ঢেউ ওঠে, কালো স্থির জল। ঘুমের ভিতরে যেন স্বপ্নে কেউ
সেরে নিল স্নান। আমি তার ওই পারে ঝুঁকে পড়া নিম ডালে মাছরাঙা নিমগ্ন চঞ্চল। তুমি এক কম্পমান আলো, বহুদূর জল ঘেরা নির্জনে জ্বলে আছো। অন্ধ দীপাধার তাকে আনমনে খোঁজে। জল বয়ে চলে গেছে, শুখা খাত ফেলে গেছে নদী। জল বয়ে চলে গেছে, শুখা খাত ফেলে গেছে নদী। প্রাচীন শৈবাল আর জলজ প্রাণের কঙ্কাল পড়ে আছে রোদে। চেয়ে আছি একটি প্রাচীন বক উড়ে আসে যদি। একদিন হেঁটে হেঁটে বহুদূর কুয়াশায় ঢেকে যেদিকে বেঁকেছে নদী সেই দিকে বেঁকে মোহনার গল্প শুরু অস্তমিত চন্দ্রের থেকে। কোথায় রেখেছি শেষবার? মাটির কলসির ভিতর এক মুহূর্ত কাঞ্চন আমি ভুলে গেছি। সকলেই জেনে গেছে আমি খুব ভুলে যেতে পারি। ভুলে গেছি শঙ্খ লাগা শাঁখামুটি সাপ, ভুলে গেছি বাগানের এক জলঝারি, একা জলঝারি। ভুলে গেছি শঙ্খ লাগা শাঁখামুটি সাপ, ভুলে গেছি বাগানের একা জলঝারি। ভুলে যেতে পারি বলে আমি খুব শান্ত হয়ে হেসে উঠতে পারি। তাই তো, সেটাই তো, সত্যই তো। ভুলে যেতে পারা একটি ওষুধের মতো কাজ করে আমাদের এই ক্ষতবিক্ষত জীবনে। অভ্যাস হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে না, ভুল পড়লাম। অভ্যাস হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। ডাকতে ডাকতে আচা ভুয়া পাখি গেল উড়ে, যেদিকে সূর্যাস্ত ছিল ভুবনের দিগন্ত জুড়ে। এই পড়াতে অনেক ব্যাঘাত ঘটলো, এটা আবার পড়ব। কৌশিক, আমার উপর রাগ করো না, আমি এভাবে হোঁচট খেয়ে খেয়েই কবিতা পড়ি। আমি খুব বেশি ভালো পড়তে পারি না, তুমি আমাকে ক্ষমা করে দেবে। চতুর্দিকে বিবিধ রকমের আবহ আছে, আপনারা শুনতে পাচ্ছেন। অভ্যাস হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। ডাকতে ডাকতে আচা ভুয়া পাখি গেল উড়ে, যেদিকে সূর্যাস্ত ছিল ভুবনের দিগন্ত জুড়ে। যা কিছু অগাধ এই শান্ত জলের পাশাপাশি সফলতাগুলি পথের কিনারে ফেলে আসি। তোমাকে চিনি না তবু, অন্ধ ঘোড়ার পিঠে কিছু দূর ভালোবাসাবাসি। জীবন রয়েছে শুয়ে, আগাগোড়া ধপধপে চাদরের মতো। কিনারায় কারুকার্য হারিয়েছে কুল, কিনারায় কারুকার্য হারিয়েছে কুল। তুমি তার প্রান্তে বসে সূচের আগায় রঙিন সুতায় তোলো
অলৌকিক ফুল। এর চেয়ে কম নয় যেন, অথবা বেশিও নয় জীবনের মানে, এটুকুই প্রথাগত ভুল। ভারী সুন্দর। জীবন রয়েছে শুয়ে আগাগোড়া ধপধপে চাদরের মতো, কিনারায় কারুকার্য হারিয়েছে কুল। তুমি তার প্রান্তে বসে সূচের আগায় রঙিন সুতায় তোলো অলৌকিক ফুল। এর চেয়ে কম নয় যেন, অথবা বেশিও নয় জীবনের মানে, এটুকুই প্রথাগত ভুল। কাহিনীর ভাঙা ডালে বসে আছে বিগত সন্ধ্যার কুচফল। মূক ও বধির সেই কথকতাগুলি জলের ভিতরে রয়ে গেছে। তবে কার ফিরে আসবার প্রতি এ জীবন দুদণ্ডের ছল। বহু দূরের পথ রয়েছে পড়ে, নাভিকুণ্ড কলসে নাও ভরে, কলসি ভরে আগুনে দাও জল। এক করতল দুই করতল জলের ফোঁটা ঝরে। মাঝি এবার নৌকা খোলো বিরাই নদীর চরে। পাখিরা থেকে প্রকাশিত কৌশিক বাজারির এই কবিতার বই, ছোট ছোট দুঃখ কথা পড়া হলো, পড়লাম এবং বুঝতে পারলাম যে আমি স্বয়ং আমিও কখনো কখনো কৌশিক। হয়তো সে কারণে কৌশিকও কখনো কখনো এই আমি। কৌশিককে ধন্যবাদ, পাখিরাকে ধন্যবাদ, এবং আমার যে কনিষ্ঠতম বন্ধু এই বইটি আমাকে পাঠিয়েছেন তাকে ধন্যবাদ দেবো না, তাকে চুম্বন করব, কারণ তার সাহায্য ছাড়া এই বইটি আমি এই মুহূর্তে পড়ার সুযোগ পেতাম না। হয়তো পরে কখনো হয়তো বইটি সংগ্রহ করতে পারতাম, হয়তো কৌশিকের সঙ্গে দেখা হলে, কোথাও দেখা হলে। দেখা হয় না, আমি তো আজকাল রাস্তাঘাটে তেমন বেরোই না, বাইরে কোথাও যাই না, তাই সামান্য ভগবানের সঙ্গেই আমার দেখা হয় না। কৌশিকের সঙ্গে দেখা হবার সম্ভাবনা খুবই কম। তবু আশা রাখি আগামী দিনে কোথাও কখনো তার সঙ্গে আমার দেখা হবে, আবার তার কাছ থেকে কিছু ছোট ছোট দুঃখ কথা জেনে নেবার সুযোগ পাব। ততক্ষণের জন্য নমস্কার।